এই যে পালং শাক রান্না হবে, পালং শাক, মূলো আর আলু। একটু পালং শাক একটু ভাবিয়ে না নিলে ঠিক করে বাড়ির জিনিস তবুও ঠিক করে লাগে। আর ওই চিংড়ি মাছ দেবে, তাই তো? হ্যাঁ, চিংড়ি দেবো। বাগানে তো পালং শাক হয়েছে খুব, আর যেন খাওয়ার ইচ্ছা হচ্ছে না। কত উপকার, শুধু তোমরা ওই জন্যই তো খেতে ভালো লাগে না। খাচ্ছাও না। আমার তো আমার বড়ি তরকারির সমস্যা, তো সেদ্ধ মেদ্ধ করে খাই না। পালং শাক, মূলো, আলু সব একসঙ্গে ভাবিয়ে নেওয়া হলো। এই যে কড়ায় তেল দিয়ে লঙ্কা দেওয়া হয়ে গেছে। জিরে ফোড়ন, আর চিংড়ি মাছটা তো একটা তেলে দিয়ে এখন নাকি? চিংড়ি মাছ, ছোট ছোট কুচো চিংড়ি। এবার এগুলো দিই। হলুদ দেওয়া হচ্ছে, লবণ দেবে না? আচ্ছা, লবণ পরে তরকারির তো খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। এই যে লবণ দেওয়া হচ্ছে, এবারে তরকারি কষাই হয়ে গেছে বলে। পালং শাক দেখা যাচ্ছে তো, সেই মূলো আর আলুটাই তো দেখা যাচ্ছে। পালং শাক কমে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। জল দিয়ে আবার ফুটে উঠলে হয়ে যাবে। হ্যাঁ, এই যে তরকারি হয়ে গেছে। দেখো